হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। পোকো তাদের বহুল কাঙ্ক্ষিত ফোন পোকো F4 ফোনটি খুবই তাড়াতাড়ি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই ফোনটি সম্পর্কে আপনাদের ফুল ডিটেল জানিয়ে দেব। এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হবে এবং এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে কত দামে লঞ্চ হবে। বিশেষ করে যারা মিড বাজেটের সবথেকে বেস্ট একটি ফ্ল্যাগশিপ কিলার ফোন কিনতে চান তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আমরা এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে কথা বলবো। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হচ্ছে গ্লাসের প্রোটেকশন, তবে এই ফোনটির বডি ফ্রেমটি হলো প্লাস্টিকের। আর এই ফোনটির সামনে পেয়ে যাবেন একটি মিডল পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা। এই ফোনটির নিচের দিকে দেওয়া হয়েছে USB Type-C এবং স্পিকার, তবে এখানে কোনো 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক দেওয়া হয়নি। তবে এই ফোনটির লুক ও ডিজাইন কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, বিশেষ করে মিড বাজেটের ফোন হিসাবে। তবে আপনাকে জানিয়ে রাখি এই ফোনটি মূলত পোকো রিব্র্যান্ডেড করে লঞ্চ করতে যাচ্ছে, কারণ এই ফোনটি হলো চায়নায় লঞ্চ করে যাওয়া Xiaomi Redmi K40S সেই ফোনটি রিব্র্যান্ডেড করে পোকো F4 নামে লঞ্চ করবে। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটিতে ডিসপ্লের জন্য পেয়ে যাবেন 6.67 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে উইথ 120 হার্টজের রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেটি HDR10+ সাপোর্টেড। এখানে দেওয়া হয়েছে 1300 নিটসের পিক ব্রাইটনেস, যার ফলে আপনি ডিরেক্ট সানলাইটেও ইউজের ক্ষেত্রে সেক্ষেত্রে ব্রাইটনেসের তেমন কোনো ঘাটতি পাবেন না। আর এই ফোনটিতে দেওয়া হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন। সো এই ফোনটির ডিসপ্লে সেকশনে কিন্তু আমার কাছে মিড বাজেটের ফোন হিসাবে ভালোই লেগেছে। বিশেষ করে এখানে 120 হার্টজের সাথে অ্যামোলেড ডিসপ্লে দেওয়ার কারণে গেমিংয়ের সময় আপনি বাটার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। এবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেটআপে। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্স হলো 48 মেগাপিক্সেলের, সাথে দেওয়া হচ্ছে কি 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সর্বশেষ পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে মোটামুটি মানের ফটোগ্রাফি করতে পারবেন। আর এই ফোনটির ব্যাক ক্যামেরা দেওয়া হয়েছে EIS-এর সাপোর্ট, যার ফলে আপনি নড়াচড়া অবস্থায় স্টেবিলাইজ ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে ব্যাক ক্যামেরাটা মিনিমাম 64 মেগাপিক্সেলের দেওয়া উচিত ছিল, কেননা এটি যেহেতু মিড বাজেটের ফোন তাহলে এই ফোনটির ব্যাক সাইডে ক্যামেরাতে আপনি আর একটু বেটার পারফরমেন্স পেতেন। এখানে দেওয়া হচ্ছে 20 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি মোটামুটি ভালোই সেলফি তুলতে পারবেন, সাথে ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটির পাওয়ারের কথা বলতে গেলে এখানে দেওয়া আছে স্ন্যাপড্রাগনের 870 5G প্রসেসরটি। এই প্রসেসরটি একটি 7 ন্যানোমিটার আর্কিটেকে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসফাল্ট 9-এর মতো গেম হাই সেটিংসে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগ ইস্যু ছাড়া, সাথে দুর্দান্ত মাল্টিটাস্কিংও করতে পারবেন। এই ফোনটিতে আউট অফ দ্য বক্স দেওয়া হয়েছে Android 12, এর ব্যাকএন্ডে দেওয়া হয়েছে MIUI 13। আর এই ফোনটিতে সিকিউরিটির জন্য পেয়ে যাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR5 RAM, সাথে দেওয়া হয়েছে UFS 3.1 স্টোরেজ, যার ফলে মিড বাজেটের মধ্যে এই ফোনটি র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টটি অত্যন্ত ফাস্ট হতে যাচ্ছে। তবে এখানে দুঃখের বিষয় হলো এই ফোনটিতে কোনো এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো SD কার্ড স্লট থাকছে না, যার ফলে আপনি চাইলেও স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন না। এই ফোনটির 4টি RAM ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে। এর বেস ভেরিয়েন্ট হলো 6128GB এবং মিডল ভেরিয়েন্ট দুটি হলো 8128GB এবং 8256GB এবং টপ ভেরিয়েন্টটি হলো 12256GB। এই ফোনটির 4টি কালার ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে ব্ল্যাক, গ্রে, ব্লু এবং গ্রিন। এবারে জানিয়ে দেব এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে কবে লঞ্চ হতে যাচ্ছে এবং এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে কত দামে লঞ্চ হবে। এই ফোনটি ইন্ডিয়ান মার্কেটে নেক্সট মান্থেই অফিসিয়ালভাবে লঞ্চ হবে, তবে বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হতে হতে কিছুটা লেট হবে, তবে বাংলাদেশে আনঅফিসিয়ালভাবে আপনি নেক্সট মান্থেই পেয়ে যাবেন। আর এই ফোনটির বেস ভেরিয়েন্টটির দাম হতে যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটে 25,000 রুপির মধ্যে। সেক্ষেত্রে বাংলাদেশে যখন আসবে এই ফোনটির দাম কিছুটা বেড়ে যাবে, তবে আপনি 35,000 টাকার মধ্যে পাবেন, এটা কনফার্ম। তবে আনঅফিসিয়ালভাবে এই ফোনটি আপনি 30,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। যারা মিড বাজেটের সব থেকে বেস্ট একটি ফোন কিনতে চান, যে ফোনটি দিয়ে আপনি দুর্দান্ত গেমিং করতে চান, সাথে ভালো ডিসপ্লে পেতে চান, তারা চাইলে এই ফোনটির জন্য ওয়েট করতে পারেন, কেননা আমার কাছে মনে হয়েছে এই ফোনটি আপনাকে সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি প্রোভাইড করবে মিড বাজেটের ফোনের মধ্যে। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।